আজ আমি রামায়ণ থেকে রামের জন্মকথা পাঠ করছি। মিথিলায় হইল যদি লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্ম নিতে যান লক্ষ্মীপতি। দশরথ যজ্ঞ করে একই বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল কর্ণে হৃদে বনমালা। এই রূপে আসি দেখা দিল নারায়ণ, কেবল দেখিল ঋষ সিংহ তপোধন। মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আইল ভগবান। হেন কালে দৈববাণী হইল চমৎকার, বিষ্ণু জন্মে রাবণের করিতে সংহার। ঋষ সিংহ মুনি দিল যজ্ঞেতে আহুতি, যজ্ঞ হইতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণু মন্ত্রে ঋষ সিংহ তাতে দিল কাটি, তাতে ফেলে দিল অন্ধকের ফল গুটি। সেই ফলে নারায়ণ করেন প্রবেশ, চরুতে মিশ্রিত হন প্রভু কমলেশ। তুলিলেন চরু মুনি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কহে শুভ কালে। প্রথমা নারীকে লয়ে করাহ ভক্ষণ, এই চরু হইতে হবে তোমার নন্দন। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাথে, অন্তপুরে গেল রাজা সুপবিত্র পথে। কৌশল্যা কইকেয়ী তারা মুখা দুই রানী, এক ভাগ ছিল চরু কইল দুইখানি। অগ্রভাগ দিল রাজা কৌশল্যা রানী রে, শেষ ভাগ খানি দিল কইকেয়ী দেবী রে। দিয়া যজ্ঞশালে গেলে দশরথে, হেন কালে সুমিত্রা সে লাগিল কাঁদিতে। ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোন দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস। আমি তো দুর্ভাগা নারী বিফল জীবন, আমারে বঞ্চিয়া খেয়ে কত পাবে ধন। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি। মনে মানিয়াছি যেন তিনটি ভগিনী, আপন ভাগের তোমা দিব অর্ধখানি। ইহাতে তোমার যদি জন্ময়ে নন্দন, আমার পুত্রের সঙ্গে রহিবে সেজন। সুমিত্রা বলেন দিদি এই দেহ বর, মম পুত্র হয় তব পুত্রেরও নফর। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ ঘরে, শেষে শেষ ভাগ দিল সুমিত্রা দেবী রে। তাহা দেখে বসিয়া কইকেয়ী কুরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার প্রতি। তোমারে চরুর অর্ধ অংশ দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য করো তুমি। আমার চরুর অংশে হবে যে নন্দন, আমার পুত্রের সঙ্গী করো সেই জন। সুমিত্রা বলেন দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমারও নন্দন। এত বলি শেষ ভাগ দিলেন তাহারে, তিনজন খাইলেন চরু একেবারে। এক অংশে নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিলেন শুভক্ষণ পাইয়া। হেতা যজ্ঞ সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণের ধন দান করে বিধিমত।
ব্রাহ্মণে তুশিল করি নানা ধন দান, সবে আশীর্বাদ করে হও পুত্রবান। বিদায় হইয়া মুনি নিজ দেশে যায়, আদি কাণ্ডে গাইল পুত্রেষ্টি যজ্ঞ সায়। তা তিন রানী চরু করিল ভক্ষণ, কোটি সূর্য যিনি সেই তিনের বরণ। মানে চরু খেয়ে তিন রানীর এবার কি হলো, এবার ভগবান বিষ্ণু চার ভাগে জন্ম নেবে। এক চরু চার অংশে ভাগ হয়ে গেল, তাই ভগবান চার অংশে ভাগ হয়ে জন্ম নেবে দশরথের ঘরে, সেই কাহিনী রয়েছে। হইয়াছিলেন বৃদ্ধা শিরে পাকা কেশ, চরুর ভক্ষণে যেন প্রথম বয়েস। রানীরা বয়স হয়ে গিয়েছিল, অনেকদিন সন্তান হয়নি, তারা যেন বৃদ্ধা হয়ে গিয়েছিল, কিন্তু সেই চরু খেয়ে সবাই যেন যুবতী হয়ে গেল। স্বয়ং ভগবান গর্ভে আসছে, তাদের তো সৌন্দর্য বাড়বে, সমস্ত কিছু সৌন্দর্যের আধার স্বয়ং শ্রীহরি। যাদের গর্ভে এসেছে তাদের সৌন্দর্য কতটা হবে। বিধাতা সকল মায়া করেন ঘটন, এককালে ঋতুমতি হইল তিনজন। দশরথ জানিলেন এসব সন্দর্ভ, ঋতুর লক্ষণে জানা গেল সেই গর্ভ। এই মত তিন গর্ভ বাড়ে দিনে দিনে, 2 মাসে গর্ভ জানা গেল সুলক্ষণে। 4 মাসে গর্ভেতে প্রতীত হইল মন, 5 মাস গর্ভেতে শুনিল ত্রিভুবন। প্রথম গর্ভেতে লজ্জা যুক্তা হর্নিশি, বদন হইল যেন প্রভাতের শশী। কুচাগ্র হইল কালো উদর ডাগর, মৃত্তিকার ভক্ষণেতে সদা সমাদর। ঘন ঘন হাই ওঠে অলস নয়ন, পাণ্ডুবর্ণ হইল অঙ্গ খসে আভরণ। কৃষ্ণবর্ণ প্রকাশ হইল স্তন বটে, শরীরে না রহে বস্ত্র নিত্য বল টুটে। এই মত হইল সে গর্ভের বর্ধন, 9 মাস গর্ভবতী হইল 3 জন। দেখি দশরথ রাজায় আনন্দিত মন, পঞ্চামৃত দিয়া কইল গর্ভের শোধন। যে ছিল প্রাক্তন পুণ্য তাহারি কারণ, কৌশল্যারে দেখা দেন প্রভু নারায়ণ। স্বপ্নে শঙ্খ চক্র গদা পদ্ম সঙ্গধারী, চতুর্ভুজ রূপে দেখা দিলেন শ্রীহরি। পুত্র ভাবে হরিকে করিল রানী কোলে, কহিলেন কৌশল্যারে ডাকিয়া মা বলে। পূর্বেতে আমার সেবা করেছ আদরে, সেই পুণ্যে জন্মিলাম তোমার উদরে। আপনি তোমার গর্ভে লয়েছি জনম, পুত্র বলি স্তন দিয়া করহ পালন। এত বলিও দর্শন হইল নারায়ণ, কৌশল্যা বলেন কিবা দেখিনু স্বপন। কহিল সকল কথা দশরথ প্রতি, মা বলিয়া আমাকে যে ডাকেন শ্রীপতি। শুনি দশরথ রাজা হরষিত মন, ভাবে বুঝি সত্য হবে অন্ধক বচন। দিন দ্বিজ গণেরে দিলেন কত স্বর্ণ, এই রূপে 10 মাস হইল সম্পূর্ণ। প্রসব সময় যত নিকট হইল, দশরথ ভূপতির আনন্দ বাড়িল। এখন তখন রানী হইবে প্রসব, প্রজা সব গান করে সদা এই রব।
যেই দিন ভূমিষ্ঠ হবেন নারায়ণ, আকাশ জুড়িয়া বসিলেন দেবগণ। শুভ গ্রহ সকল উদিত স্থানে স্থানে, 10 দিক মঙ্গল সকল দ্বারা গণে। প্রথমা স্ত্রীর গর্ভের বেদন, অন্তপুরে প্রবেশ করিল নারীগণ। মধু চৈত্র মাস শুক্লা শ্রীরাম নবমী, শুভক্ষণে ভূমিষ্ঠ হলেন জগৎ স্বামী। গর্ভব্যথা নাহি তার নাহি কোশনিত, শুভক্ষণে শ্রীহরি হইল উপনীত। অন্ধকার ঘুচে যে জ্বালিলে বাতি, কোটি সূর্য জিনিয়া তাহার দেহ জ্যোতি। শ্যামল শরীর প্রভু চাচর কুন্তল, সুধাংশু জিনিয়া মুখ করে ঝলমল। আজানুলম্বিত দীর্ঘ ভুজ সুললিত, নীলোৎপল যিনি চক্ষু আকর্ণ পূর্ণিত। কে বর্ণিতে হয় শক্ত রক্ত ওষ্ঠাধর, নবনীত জিনিয়া কমল কলেবর। সিঁদুরে মণ্ডিত রাঙা চরণ সুন্দর, কোমল জিনিয়া প্রভু নাভি মনোহর। সংসারের রূপ প্রভু যত একত্র মিলন, কিসে বা তুলনা দিব নাহি কো তেমন। জয় জয় হুলাহুলি দিল নারীগণ, সাবধানে করিলে কো নারী কাছে দন। কৌশল্যার দাসী সেই শুভবার্তা নামে, শুভ সমাচার দিল গিয়া রাজধামে। শুনি দশরথ পূর্ণ পুলক শরীরে, অষ্ট আভরণ আরো দিলেন দাসীরে। পরম আনন্দে রাজা পাশরে আপনা, কত ধন দিল দিজে কে করে গণনা। আনন্দ সাগরে রাজা ভাসে সেই ঠাঁই, পুনরপি দিল দান কত শত গাই। গণক আনিয়া করিলেন শুভ কাল, পুত্র মুখ দেখিবারে যান মহিপাল। ইন্দ্র যেন চলিলেন সচির মন্দিরে, চন্দ্র যেন আসিতেছে রোহিণীর ঘরে। কৌশল্যা বসিয়া আছে নারায়ণ কোলে, পুত্র দেখিবারে রাজা গেল হেন কালে। ধীরে ধীরে দশরথ পুত্র নিল বুকে, 1 লক্ষ চুম্ব তার দিল চাঁদ মুখে। দরিদ্র পাইল যেন নিধির কলস, ততোধিক আনন্দিত রাজার মানস। অন্ধজন যেমন নয়ন লাভে হয়, ততোধিক দশরথ পাইয়া তনয়। এতদিনে দশরথ মনেতে উল্লাস, রাম জন্ম রচিল পণ্ডিত কীর্তিবাস। এক অংশে জন্ম লইলেন নারায়ণ, শুনিয়া দুঃখিত বড় কইকেয়ীর মন। আজ হইতে কৌশল্যা যে বাড়িল সোহাগে, মোরে পুত্র কেন বিধি নাহি দিল আগে। জ্যেষ্ঠ পুত্র রাজা হয় সর্বশাস্ত্রে বলে, মোরে পুত্র বিধি আগে কেন নাহি দিলে। বলিতে বলিতে হইল গর্ভের বেদন, কইকেয়ী বলেন কুব্জি গা করে কেমন। ছিলেন মায়ের গর্ভে করি পদ্মাসন, শুভক্ষণে জন্মিলেন প্রভু নারায়ণ। কৌশল্যা রানীর পুত্র যে রূপ লাবণ্য, সেই নাক সেই মুখ কিছু নহে ভিন্ন। কুব্জি গিয়া জানাইল ভূপতির ঘরে, হইল তোমার পুত্র কইকেয়ী উদরে। শুনি দশরথ রাজা আপনা পাশরে, পুত্র মুখ দেখে গিয়া কইকেয়ীর ঘরে। পুত্র মুখ দেখি রাজা অতি হৃষ্টমতি, ধন বিতরণেতে দিলেন অনুমতি। সুমিত্রার হইলে গর্ভের বেদন, যমজ উভয় পুত্র প্রসবে তখন।
গৌরবর্ণ হইল দোহে বিষ্ণু অবতার, সুমিত্রা প্রসব হইল যমজ কুমার। যখন যমজ পুত্র প্রসবে সুন্দরী, জয় জয় হুলাহুলি দিল সব নারী। দাসী গিয়া দশরথে কহিল গৌরবে, আরো দুই পুত্র রাজা সুমিত্রা প্রসবে। শুনিয়া হইল তার আনন্দ অপার, ব্রাহ্মণের লুটাইল সকল ভাণ্ডার। চলিলেন দশরথ পরম কৌতুকে, তিন ঘরে দেখিলেন চারি পুত্র মুখ। তিন দণ্ড বেলা হইল গণকের মেলা, খড়িতে গনিয়া দেখে শুভক্ষণ বেলা। সূর্য বংশে আছে বহু রাজার সুকীর্তি, সভা হইতে এই পুত্র রাজ চক্রবর্তী। ইহার কুষ্টির কিবা করিব গণন, এমন লক্ষণে বুঝি প্রভু নারায়ণ। যেই জন শুনে প্রভু রামের জনম, ধন পুত্র লক্ষ্মী হয় ভয় পায় যম। অযোধ্যায় হইল আনন্দ কোলাহল, ক্ষত্র বৈশ্য শূদ্র সবে করিল মঙ্গল। গণকে তুষিল রাজা দিয়া নানা ধন, আদি কাণ্ড গান কীর্তিবাস বিচক্ষণ। জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় সীতারাম।